টিভিএস ও বাজাজ কোম্পানির কথা যদি বলা হয় তাহলে প্রথমে দুইটি বিষয় মাথায় আসবে, এক রিসেল ভ্যালু আর একটি হচ্ছে কোয়ালিটি। অনেক সময় দেখা যায় টিভিএস এর চেয়ে বাজাজ কোম্পানির বাইকগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়, কিন্তু আবার টিভিএস এর বাইকগুলোর স্পিড অনেক বেশি হয়। কিন্তু একটি সমস্যা হচ্ছে টিভিএস কোম্পানি প্রতি বছরে নতুন নতুন মডেলের বাইক লঞ্চ করে, যার কারণে এই বাইকটির রিসেল ভ্যালু অনেক কম। কিন্তু অন্যদিকে বাজাজ কোম্পানির বাইকগুলো 10 বছর আগের যে মডেল বর্তমান সময় নতুন মডেলগুলো একই রকমই দেখতে, যার কারণে এই বাইকগুলোর রিসেল ভ্যালু অনেক বেশি হয়ে থাকে। আর যারা নিয়মিত বাইক চেঞ্জ করে থাকে তাদের জন্য বাজাজ কোম্পানির বাইকটি হচ্ছে সবচেয়ে সেরা। তো যাই হোক বন্ধুরা, আপনার কাছে কোন ব্র্যান্ডের বাইক ভালো লাগে, টিভিএস না বাজাজ, কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ইউনিক স্পার পেজটিকে ফলো করতে ভুলবেন না।